আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যারা ওয়েল্ডিং কাজ শিখতে চান তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ওয়েল্ডিং কাজ শিখতে হলে সর্বপ্রথম আপনাকে যা প্রয়োজন হবে, আপনার একটা ওয়েল্ডিং মেশিনের প্রয়োজন হবে। দ্বিতীয়ত আপনার কাছে ওয়েল্ডিং রড থাকতে হবে এবং এক ওয়েল্ডিং করার জন্য এক সানগ্লাস থাকতে হবে এবং আপনার পায়ে অবশ্যই সেফটি শু থাকতে হবে। এরপরে দ্বিতীয়ত আপনি যে কাজটা করবেন, সর্বপ্রথম আপনি দেখবেন যে আপনার ওয়েল্ডিংটা এটা কত ভোল্টেজের। সাপোজ দেখুন আমার এটা 220 চলবে এবং 440 চলবে। তো আমি এটা সাধারণত 220 চলবে, 220 দিকেই সিলেক্ট করা আছে। আর এটা হচ্ছে রেগুলেটর। আপনার যতটুকু প্রয়োজন আপনার টিউব বেঁধে বা আপনি যে রড ওয়েল্ডিং করবেন রড বেঁধে এটাকে আপনি বাড়াতে বা কমাতে হবে। এরপরে যে দেখুন এই যে এই লাইনটা আছে, এটা হলো সাধারণত নিউট্রাল, মানে এটা আর্থিং। আর এটা লাইন, এটা এই সর্বপ্রথম আপনি এই যে এটা আর্থ, এরকম একটা আর্থ যে জায়গায় ওয়েল্ডিং করবেন ওই জায়গায় রাখবেন সাধারণত। রাখার পরে এরপরে আপনার ওয়েল্ডিং মেশিনে এটাতে রড লাগাবেন, ওয়েল্ডিং রড। এটা এভাবে দিলেই খুলে। এরপর আপনি ওয়েল্ডিং করতে চাইলে বাস প্রথম যে আপনার আর্থটা যেখানে লাগাবেন সেখান থেকে সেখানে ওয়েল্ডিং প্রথমে আপনার রডটা গরম করে নেবেন কাঠের সাথে লাগিয়ে। এরপর আপনি যে জায়গায় ওয়েল্ডিং করবেন ওই জায়গায় ওয়েল্ডিং করতে থাকুন। আর আশা করি আপনারা 1-2 দিন ট্রাই করলেই একটু একটু করে এরপর আপনারা করতে পারবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।